আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি শেয়ার করব খুব সহজ ও ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তোমরা গাঁদা ফুলের গাছের ডাল কাটিং করে চারা তৈরি করবে, একদম সিম্পল পদ্ধতিতে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে ডাল কাটিং করে চারা তৈরি করছি, আর মাত্র 10 দিনে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক। প্রথমেই বলি বন্ধুরা, যে কোনো ডাল কাটিং করার আগে অবশ্যই বাছাই করে নিতে হয়। তো আমি এখানে বেশ কয়েকটা ডাল বেছে নেব গাঁদা ফুল গাছ থেকে। তো এখানে দেখো আমি কয়েকটা ডাল বেছে বেছে কেটে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে, এবং কিভাবে চারা তৈরি করব সেটা আমি শেয়ার করব। আমি এখানে বেশ কয়েকটা গাঁদা ফুলের ডাল কেটে নিয়ে আসলাম। ডাল বলতে এগুলো ডোকাই বলে। তো পরবর্তী কাজ হলো আমার, এই দেখো বেশ 6 ইঞ্চি থেকে 5 ইঞ্চি টাইপের দেখো ডোকগুলো আমি বেশি বড় করে কাটিনি। আর নিচের অংশে যে পাতাগুলো থাকবে সেগুলো অবশ্যই ছাঁটাই করে দেব। তো এটা কাঁচি দিয়ে ছাঁটাই করার দরকার নেই, গাঁদা ফুলের এমনি হাত দিয়ে ছাঁটাই করে দিলে হয়ে যাবে। তো যখনই কোনো ডাল কাটিং করবে ভাববে, তখনই অবশ্যই ডালটা যেন চেহারা যেন ভালো থাকে, ডালটা যেন হেলদি ডাল হয়। এতে কিন্তু খুব সহজে ডাল থেকে চারা বা শিকড় বার হতে সুবিধা হবে। তারপরে আমি পরবর্তী স্টেপে চলে যাব। এখানে দেখো লাল বালি নিয়ে নেব। আর এখানে কোনো ফাঙ্গিসাইড বা রুট হরমোন কিছু ব্যবহার করব না। সিম্পল পদ্ধতিতে তোমরা এইভাবে গাঁদা ফুলের ডাল থেকে চারা তৈরি করতে পারো। এছাড়াও তোমরা একই প্রসেসে মাটিতেও চারা তৈরি করতে পারো। এখানে এই বালিটা আমি 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। বালিটা অবশ্যই ধুয়ে নেবে, কারণ ফাঙ্গাস যদি থাকে তাহলে ডাল থেকে চারা কিন্তু হবে না। তো তার জন্য অবশ্যই বালিটাকে 2 থেকে 3 বার ধুয়ে নেবে। তো আমি বালিটা 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি, নেয়ার পরে রেখে দিয়েছিলাম। আর যে পাত্রটা বসাবে সেই পাত্রটা অবশ্যই ছিদ্রযুক্ত পাত্র নেবে। এখানে দেখো আমি কাঁচি দিয়ে বেশ কয়েকটা বালিটা ছিদ্র করে নিয়েছি। এবার এই ডালগুলো বসিয়ে দেব। একদম সহজ ও সিম্পল পদ্ধতি। এখানে কোনো রুট হরমোন, ফাঙ্গিসাইড বা এক্সট্রা কোনো কিছু ব্যবহার করিনি। সিম্পল, একদম সিম্পলভাবে কিন্তু এইভাবে ডাল কাটিং করে চারা তৈরি করতে পারো। যারা ভাবছো লাল বালিতে করব না, মাটিতে করব, তো এমনি বাগানের নর্মাল মাটি, হয়তো একটু পাতা পচা সার তার সঙ্গে দিতে পারো, অথবা তার সঙ্গে একটু গোবর সার দিতে পারো। দিয়ে কাদা করে নিয়ে তারপরে চারাটা করবে। তাহলে কিন্তু গাঁদা ফুলে কিন্তু চারা করতে গেলে মাটিতে অবশ্যই কাদা করে নেবে। আর বালিতে যদি চারা করতে যাও সেম এই পদ্ধতিতে করতে পারো, কোনো অসুবিধা হবে না। মাত্র 10 থেকে 12 দিনের মধ্যেই খুব সুন্দর চারা তৈরি হয়ে যাবে। দেখো আমি গাঁদা ফুলের ডোকগুলো বা ডালগুলো বসিয়ে দিয়েছি। আর অবশ্যই এই ডালগুলোকে প্রতিদিনই জল দেব, সকাল বিকেল 2 বার করে। পাত্রটা কিন্তু অবশ্যই ছিদ্রযুক্ত পাত্র নেবে। অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, আলো বাতাস প্রবাহিত হয় সেরকম স্থানে, রোদ্দুর লাগে সেরকম জায়গায় কিন্তু একদমই দেবে না। রোদ লাগলে কিন্তু এই ডালগুলো শুকনো হয়ে যাবে এবং নষ্ট হয়ে যাবে। তো তার জন্য ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং আলো বাতাস প্রবাহিত হয় সেরকম স্থানে রাখতে হবে। আর অবশ্যই সকাল বিকেল 2 বার করে জল স্প্রে করে দিতেই হবে। কোনো ভারী পাত্র দিয়ে জল দিলে কিন্তু বালি আলগা হয়ে যাবে এবং চারা বার হবে না। চলো বন্ধুরা, আমি 1 সপ্তাহের আপডেট দেখাই। এখানে 1 সপ্তাহ পরে ফিরে এসেছি। দেখো আমার সেই ডালগুলো কিন্তু একদম সুস্থ স্বাভাবিক আছে এবং ডালগুলো দেখো খুব সুন্দরই আছে। তার মানে ভাবতে হবে যে ডালগুলো নিজের সঙ্গে মানিয়ে নিয়েছে, পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছে এবং অনায়াসে চারা তৈরি হবে। যদি 2-3 দিন পর দেখবে ডালগুলো যদি শুকনো হয়ে যায়, তাহলে ভাববে যে থেকে চারা তৈরি হবে না। আমি দেখাবো এই যে এই গাঁদা ফুলের ডালগুলো আমি বসিয়েছিলাম আজ থেকে 10 দিন যখন, তাহলে আমি ভাবছি যে এর থেকে চারা হয়ে গেছে। শিকড় কতটা বার হয়েছে সেটাই তোমাদের কাছে শেয়ার করব।
তো চলো দেখা যাক গাছটা তুলে, এখন গাছে পরিণত অবশ্যই হয়েছে, তো এই ডালগুলো তুলে দেখব শিকড় বার হয়েছে কিনা। তো প্রথমে আগে আমি কি করব, তো চলো বন্ধুরা এই গাঁদা ফুলের ডাল থেকে কতটা শিকড় বার হয়েছে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর ডালগুলো বেশ একটু বড় বড় হয়ে গেছে কিন্তু। তো প্রথমে আমি জল দিয়ে নিচ্ছি, যেহেতু শিকড় বার হয়েছে শিকড় ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা বা কেটে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। যে কোনো গাছ ডাল কাটিং করে তোলার আগে জল দিয়ে নেবে। এখানে দেখো প্রচুর পরিমাণে শিকড় বার হয়েছে মাত্র 10 দিনে। তো তোমরা এই পদ্ধতি অবলম্বন করে গাঁদা ফুলের ডাল কিন্তু সহজেই কাটিং করে চারা তৈরি করতে পারো। সামনেই শীত আসছে, আমি অবশ্যই এটা দেশীয় গাঁদা, তো সারা মরশুমেই কিন্তু আমরা এভাবে ডাল কাটিং করে চারা তৈরি করে বসিয়ে সুন্দর চারা তৈরি করতে পারি। দেখলে তো বন্ধুরা 10 দিনে কতটা শিকড় বার হয়েছে। আর এই ছোট্ট ছোট্ট দুটো ডোক এমনি বসিয়ে দিয়েছিলাম 4 থেকে 5 দিন আগে, তাও 2-1টা শিকড় বার হয়েছে। তো চলো বন্ধুরা আমি এই চারাগুলোকে ধুয়ে দেখাই কতটা পরিমাণে শিকড় বার হয়েছে। এবার বন্ধুরা এই ছোট ছোট চারাগুলোকে একটু গোবর সার, পাতা সার এবং বাগানের নর্মাল মাটি দিয়ে একটা সুন্দর মাটি তৈরি করে যদি আমরা বসিয়ে দিই টবে অথবা উঠানে অথবা ছাদ বাগানের যে কোনো স্থানে সুন্দর মাটি তৈরি করে বসিয়ে দিই, অনায়াসে কিন্তু এই চারা থেকে বেশ কিছু দিনের মধ্যে ফুল চলে আসবে। দেখলে তো খুব সহজ পদ্ধতি। এই পদ্ধতিতে তোমরা যে কোনো ডাল কাটিং করা যায়, কিন্তু গাঁদা ফুলের ডাল এইভাবে খুব সহজ পদ্ধতিতে 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে এমন সুন্দর চারা করতে তোমরা পারো। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত, টাটা।